পিঙ্কি বলে, আমি ভূতে ভয় করি না, আজকে ওকে এমন ভয় দেখাবো ও সারা জীবনেও মনে রাখবে। এই স্পিকারটায় হরর সাউন্ড বেরোবে, এটা আমি তাড়াতাড়ি করে হাতটার পাশে রেখে দিই। এইবার তাড়াতাড়ি করে এখানে বালি চাপা দিয়ে দিই, পিঙ্কি যদি বুঝতে পেরে যায় তাহলে সবকিছু ভেস্তে যাবে। এই তো এখানে চাদর পেতে দিলাম, আরও বুঝতেই পারবে না। তাড়াতাড়ি করে আমি শুয়ে পড়ি। আরে এই পিঙ্কি শোন, তুই ওখানে একা একা কি করছিস? আমার পাশে এইখানে শুয়ে পড়। আরে দিদি, এইখানে কেমন একটা আওয়াজ হচ্ছে, মনে হয় আমাদের বিছানার ধারে কিছু একটা আছে। আরে এই তো আওয়াজটা আমার বিছানার তলা থেকে এসছে। এ দিদি তাড়াতাড়ি আয়, এখানে ঘুরতে হবে। এ কি মনে হচ্ছে একটা হাত, এ তো কোনো মানুষ মনে হচ্ছে এখানে চাপা পড়ে আছে। এই তাড়াতাড়ি করে আমাকে টান, আমি একা তুলতে পারবো না, জোরে। আরে এ কি, হাতটা তো ছিঁড়ে চলে এলো। বাবারে, এটা কার হাত?